তেসরা বৈশাখ 1420 সকাল 7টা। বাড়িতে এসেছি ঝড়ের পূর্ব মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দোতলায় বসে, পাশেই দেখেন বৃষ্টির পূর্ব মুহূর্তে যে বাতাস বয়ে যাচ্ছে, গ্রামের যে আবহাওয়া, কি নির্মল, কি সুন্দর। এটা শহরে বসে এটা পাওয়া যাবে না, এটা শুধু গ্রামই সম্ভব। এই জন্যই আমি গ্রামে আসি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি দোতলায় বসে আছি। আমাদের ঘরের এই দোতলায় বসে আছি। এখন সকাল 7টা, বৃষ্টির পূর্ব মুহূর্ত, বাতাস বইছে, আকাশ মেঘাচ্ছন্ন, পাশের বাড়ি দেখেন কি অপূর্ব লাগছে। সেই সাথে এই ক্ষেত, বাড়ির পাশের দক্ষিণ পাশের দিগন্ত খোলা যে মাঠ, বৃষ্টির পূর্বাভাস। আপনাদের গ্রামের সেই দৃশ্যের কথা হয়তো মনে পড়ে যাচ্ছে আমার এটা দেখে। বৃষ্টির পূর্ব মুহূর্ত, এই দৃশ্যের অবতারণা অনেক সময় আপনাদের হয়ে থাকে। আকাশে মেঘ, বৃষ্টি নামবে নামবে এমনই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে হয়তো নামবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বৃষ্টি আসলেও আসতে পারে। আবহাওয়ার যেমন কথা, কিন্তু আমার মনে হয় বৃষ্টি আসবে। এক বৃদ্ধা লাঠি ভর দিয়ে হেঁটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের সে চিরায়িত সে দৃশ্য, এর জীবনের সায়নে সে হেঁটে যাচ্ছে। পরিবারের কাছে সে হয়তো অপাঙ্ক্তেয়, সম্পদের ঘনঘটা তার নেই, নিজেই বয়ে বয়ে বেড়াচ্ছে নিজের ভার, সাথে একটা ছোট্ট লাঠি, সেটাতে উপরে ভর করে সে যাচ্ছে বাড়ির দিকে। নিয়তির নির্মম পরিহাস। সে যখন ছিল যুবক তখন তার এই অবস্থাতে অনেকে এগিয়ে আসতো, কিন্তু এখন কেউ আসছে না, একাই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁসের বাচ্চা পুকুরে পান কৌড়ি তারা করছে। দেখেন কি সুন্দর দৃশ্য। এ দৃশ্য দেখার মতো আপনাদের কাছে মনে হচ্ছে এটা দেখার মতো একটা দৃশ্য। দেখেন চলে আসছে। আমি বসে বসে দোতলায় বসে বসে এগুলোই দেখি। আপনারা হয়তো অনেকেই ভাববেন, আমার ফ্রেন্ডগুলো অনেকেই ভাবে, কেন বাড়িতে যাস এত ঘন ঘন, ঢাকাতে তো অনেক কিছু আছে। কিন্তু না, আমার মনে হচ্ছে এই দৃশ্যগুলো ঢাকাতে নেই। সাথে মুরগির মা তার বাচ্চাকে নিয়ে এসেছে বাহিরে। এটা আমাদের বাড়ির পূর্ব পাশের পুষ্করিণীর সাথে যে পায়ে চলা পথ।
এটা আমার থাকার রুম শেষ প্রান্তে। ওটা বন্ধ করা আছে, ঝড়ের জন্য, বৃষ্টির জন্য বন্ধ করে রেখেছে। যে বারান্দা, বারান্দার ঝুল বারান্দার কারুকাজ। এখানে বসে যাচ্ছি। ছোট্ট একটা মেয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তার মনের মতো করে গান গেয়ে আসছিল, কিন্তু থেমে যাচ্ছে গেছে। জি, হ্যাঁ উপরে। এই তোমার নাম জানি কি? আমি ভুলে গেছি, সোহাগী। হ্যাঁ, যাচ্ছ কোথায়? দোকানে? এই সকালে? কি জন্য? চিনি আনবে? আকাশ মেঘাচ্ছন্ন। আস হ্যাঁ শুনছি। 16ই এপ্রিল 2013। আজ 3রা বৈশাখ। আমার নাস্তা চলে আসছে। পান্তা ভাত, উস্তা ভাজি, ডিম ভাজা। মা গো, তো অনেক সকালের। গাছের কাঁচা মরিচ। মা, এই তো আদি আদি নাস্তা গ্রামে। ডাইনিংটা আনছি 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 আনছি, এক্ষুনি আনছি। চলে যাচ্ছে, একটু পজ করে রাখি।